আসসালামু আলাইকুম মাই লাভলি ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আই হোপ আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমি জান্নাত খান, চলে আসছি বিডি ব্লগার জান্নাত থেকে। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু ডিপ ফ্রিজ কালেকশন। তো এগুলা সামনেই আপনারা জানেন কোরবানির ঈদ সবারই কিন্তু ফ্রিজের প্রয়োজন। তো আমি প্রাইসটা দেখিয়ে দিব, ফ্রিজগুলো দেখিয়ে দিব। এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, তৌসিন আছে, হাইসেন্স আছে, আরও আদার্স অনেক ব্র্যান্ডের ফ্রিজ আপনারা পেয়ে যাবেন এই শোরুমে। তো আমি এখানে প্রাইসগুলো আপনাদের দেখিয়ে দিব, আর ফ্রিজগুলো সম্বন্ধে ডিটেলসে একটা ভাই আছে, সেই ভাইয়াটা বলবে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমার ফুল ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভাইয়া এটা ডিটেলসটা বলুন। এটা হচ্ছে হাইসেন্সের 246 লিটারের চেস্ট ফ্রিজ। এটার যে ফিচারগুলো আছে সেটা হচ্ছে আপনার ওভারঅল এটার যে আউটসাইডার বডি আছে সেটা হচ্ছে আপনার ফাইবার প্লাস্টিক দিয়ে তৈরি করা, যেটাতে আপনার কখনো জং মরিচ আসবে না। এবং আরেকটা জিনিস হচ্ছে এইটার কালার কখনো ব্লিড হবে না, কারণ এটার এই ম্যাটেরিয়ালসটা অরিজিনাল কালারই হচ্ছে আপনার এটা। আচ্ছা আচ্ছা। আপনি ভেতরের দিকে যদি আসেন, আপনার ভেতরে এখানে লাইটিং সিস্টেম দেওয়া আছে, আপনার ইনার লাইট। আর আপনার ভেতরে হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল সিস্টেম করা এবং হচ্ছে ডাবল লেয়ার ফয়েল দেওয়া আছে। আমাদের ভেতরের সাইড একটা লেয়ার আছে, বাইরের সাইড একটা লেয়ার আছে, মাঝে লিকুইড ফোমিং করা আছে, যাতে করে আপনার বাইরের টেম্পারেচার যতই হোক ভেতরে খাবারে বা ভেতরের কুলিং সিস্টেমে কোনো ধরনের কোনো এফেক্ট হবে না। তাছাড়া আপনার এইটাতে হচ্ছে আপনার এক্সট্রা স্ট্যাবিলাইজার ব্যবহার করতে হবে না। এবং আপনি যদি চান আপনি এটা 5টা মোডে ব্যবহার করতে পারেন। 5টা মোডগুলো হচ্ছে, যেমন আপনি যদি লিকুইড টাইপের আইটেম রাখতে চান সেটার জন্য আপনি আলাদাভাবে টেম্পারেচার সেট করে রাখতে পারবেন। আপনি চিল মিট হিসাবে যদি রাখতে চান সেটার জন্য আলাদা টেম্পারেচার রাখতে পারবেন। আপনি ফ্রুটসের জন্য আলাদা টেম্পারেচার করতে পারবেন। আপনি ফ্রিজের হিসেবে ব্যবহার করতে চাইলে আলাদা টেম্পারেচার রাখতে পারবেন, এবং আপনি চাইলে ভেজিটেবলসের জন্য আলাদা টেম্পারেচার রাখতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার কোন ধরনের খাবার রাখছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার এখানে নবটা চেঞ্জ করে নিতে হবে। এখানে হচ্ছে আমাদের কুলার থেকে একদম ফ্রিজার পর্যন্ত আপনার নব দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনার এই নবগুলো চেঞ্জ করে নিতে হবে। আর এইটার ব্র্যান্ড সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে আপনার চায়নার মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড হাইসেন্স, যেটা আপনার বাংলাদেশ সহ ওয়ার্ল্ডে টোটাল 64টা কান্ট্রিতে ডিস্ট্রিবিউট করা হয়ে থাকে। এবং আপনার চায়না, সাউথ আফ্রিকা, নর্থ আমেরিকা, অস্ট্রেলিয়া, এই কান্ট্রিগুলোতে হচ্ছে এটা নাম্বার 1 ব্র্যান্ড হিসেবে কাউন্ট করে। আচ্ছা, প্রাইসটা সম্বন্ধে একটু বলবেন। এটার প্রাইস আছে হচ্ছে আপনার 33,900 টাকা। আমাদের প্রমোশনাল ডিসকাউন্ট আছে 1,000 টাকা। সো আপনি এখন প্রমোশনাল প্রাইস হচ্ছে 32,900 টাকা। এটার সাথে হচ্ছে আমাদের 6 মাসের ইন্টারেস্ট ইএমআই আছে বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ডে। আর ওয়ারেন্টি পলিসিতে যদি আসেন, ওয়ারেন্টিতে হচ্ছে আমাদের 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে, 2 বছর আছে পার্টস ওয়ারেন্টি, এবং 2 বছর ফ্রি সার্ভিস, এবং সার্ভিসটা হোম সার্ভিস। আর পেইড সার্ভিসটা আপনি লাইফ টাইম নিতে হবে, সেটা আপনার বাসায় যাবে। এবং এইটার মধ্যে আমাদের 2টা কালার ভ্যারিয়েশন আছে, এটা হচ্ছে গ্রে কালার এবং এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে। এবং দুইটাতে সেম ফিচারই ব্যবহার করা আছে, জাস্ট প্রাইজিংয়ে হচ্ছে আপনার 1,000 টাকা গ্যাপ থাকবে দুটোর মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালারটা, তো প্রাইজিং ইয়ে হবে না। এইখানে যেগুলো আছে সেটা হচ্ছে আমাদের তোশিন, এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কিছুদিন আগের শিপমেন্টের, যার কারণে এই প্রোডাক্ট এখন আর প্রোডাকশন করা হচ্ছে না। তো আমাদের কাছে প্রোডাক্ট কোয়ান্টিটিও শর্ট, 1 পিস 2 পিস করে প্রোডাক্টগুলো আছে, যার জন্য এগুলোতে স্পেশাল একটু ডিসকাউন্টের ব্যবহার করা আছে, দেওয়া আছে। বাট এটার ফিচারে যদি যান, আপনার ওইটার মধ্যে এত ডিজাইন এত ফিচার এটার মধ্যে হবে না, এটা নর্মাল ফ্রিজের হিসাবে আপনার চলবে। আচ্ছা আচ্ছা। বাট একটা বেনিফিট হচ্ছে এটার ভেতর হচ্ছে আপনার গ্লাস দেওয়া আছে। তো গ্লাসের কারণে সুবিধাটা যেটা পাচ্ছেন যে আপনার কম্প্রেসারে বা হচ্ছে আপনার ভোল্টেজ আপ ডাউন করলেও আপনার কিন্তু হচ্ছে আপনার যদি ডোরটা খুলেন আপনার পুরো ঠান্ডা ভাবটা চলে যাচ্ছে না, এই গ্লাসের কারণে ভেতরে ঠান্ডা ভাবটা অ্যাবজর্ব থেকে যাচ্ছে। এর জন্য ফ্রিজিংটা অনেক ভালো হয়। আর এটার ভিতরে হচ্ছে ডুয়েল লেয়ার অ্যালুমিনিয়াম শিট দেওয়া আছে, 4 ওয়ে কুলিং সিস্টেম ব্যবহার করা আছে, এবং বাইরে হচ্ছে আপনার শিটের উপর বিভিন্ন কালার কোডিং সিস্টেম ব্যবহার করা আছে। এবং ওয়ারেন্টিতে যদি আসেন, এটাতেও আপনার 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, 1 বছর পার্টস ওয়ারেন্টি, এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর এখানে আমাদের যে সাইজগুলো আছে আপনার 302 লিটার আর হচ্ছে 246 লিটার, 252 লিটার আছে। তো এখানে যে প্রাইসিংগুলো আছে এগুলো তারও এক্সট্রা 5,000 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে, যেহেতু আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটি শর্ট। আচ্ছা।